এবং একে একে প্রাণীরা তাদের অনন্য ক্ষমতা প্রদর্শন করে। সেখানে একটি গান গাওয়া তোতা পাখি, একটি নৃত্যরত হাতি, এমনকি একটি জাগুলিং ক্যাঙ্গারুও ছিল। শ্রোতারা প্রত্যেক অভিনয় শিল্পীর জন্য উল্লাস ও তালি দিল। মিলো অংশগ্রহণ করার তাগিদ প্রতিহত করতে পারেনি। সে স্যামির দিকে ফিরে ফিসফিস করে বলল, আমি আরও আশ্চর্যজনক কিছু করতে পারি। স্যামি উদ্বেগের ইঙ্গিত দিয়ে জিজ্ঞেস করল, কি করতে পারো মিলো? একটি দুষ্টু হাসির সাথে মিলো মঞ্চে লাফিয়ে উঠে ঘোষণা করলেন, ভদ্রমহিলা এবং ভদ্রলোকেরা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ভারসাম্যমূলক কাজের জন্য প্রস্তুত হন। উত্তেজনা ফেটে পড়ে জনতা, কিন্তু একটি টাইট রোপ বা জাগলিং বলের উপর ভারসাম্য রাখার পরিবর্তে মিলো তার মাথায় ফল স্তূপ করতে শুরু করে।